হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল উইংস অফ Jionpakhi। তো আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে আমার বোনের জন্মদিন, বাট স্পেশাল কিছু হচ্ছে না। লাস্ট টাইম জন্মদিনটা খুব বড় করে হয়েছিল, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম আমি, বাট এবারে কিছু জন্মদিনটা সেভাবে হচ্ছে না। তার কারণ আমার কাকিমা ভীষণ অসুস্থ এবং আমরা মানসিকভাবে ভীষণ বিধ্বস্তই রয়েছি আর কি বেশ কিছু দিন ধরে। তো যাই হোক, সেসব কথা আজকে আর বলছি না। আজকে একটা শুভ দিন। তো বোনের জন্মদিনের জন্য আজকে সন্ধ্যাবেলাতে আমরা ওদের বাড়িতে যাব, যেহেতু বাচ্চা মানুষ একদম পুরো, সেই জন্যে একদম কিছু না করলে তো ভালো লাগবে না আর কি, বাচ্চা মানুষ। সেই জন্যে জাস্ট একটা কেক আনা হয়েছে। কেকটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে মানে তোমার মঙ্গিনিসে একদম রেডিমেড কেক, মানে ওইগুলো পেটেন্ট কেকই থাকে। তো গিয়ে একটা, তো এখন আমি আর কি সকালবেলাতে কিছু কাজ আছে, সেই কাজগুলো করব। আর দুদিন আগে আমাদের বাড়িতে বাড়িঘর পুরো পরিষ্কার হয়েছে, পর্দা ফর্দাও টাঙাতে হবে। আর বাড়ি থেকে, মানে আমাদের দেশের বাড়ি থেকে একটা জিনিস পাঠিয়েছে আর কি, মানে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। মানে দেখলে সাইজটা দেখলে, জিনিসটা তোমরা সবাই চেনো, বাট সাইজটা দেখলে আর কি বুঝতে পারবে। তো চলো সেটা আগে দেখে নাও। তোমরা দেখতে পেলে মোচার সাইজটা আর কুলটা। তো যাই হোক, এই মোচাটা তো আমরা একসাথে একা খেতে পারবো না। এই মোচাটা আমরা ভাগাভাগি করে আর কি, মানে হাফ উপরে পাঠাবো আর হাফ নিচে মানে আমরা খাবো, এরকম ভাগাভাগি করে খাবো। মানে যখনই আমরা পাঠাই আর কি ওপর থেকে, যেহেতু আমরা দুটো ফ্যামিলি এখানে থাকি, ঠাকুমা যখনই পাঠায় কিছু, আমরা এরকম বড় বড়, আর এটা পুরো গাছের মোচা কিন্তু, মানে এই মোচাটা আমাদের বাড়ির গাছের মোচা। দুটো পাঠিয়েছিল, একটা এত বড় আর একটা ছোট। তো ছোটটা আমি বেছে রেখেছি, আর বড়টা আমি তোমাদেরকে দেখাবো বলে সেই জন্য এই বড়টায় হাতই দিই, যে তোমাদের সাথে শেয়ার করবো। আর কুলটা আমাদের পাড়ায় একজন আর কি দিয়ে গেছিলো ঠামুকে, যেহেতু আমি পছন্দ করি তাই প্রত্যেক বছরই ওখানে পাড়ায় কুল হলে ওরা দিয়ে যায়, ঠামু পাঠায় আর কি, বলেই রাখে ঠামু আমাদেরকে পাঠাবে বলে। তো এই আর কি বিষয়। তো সেই কুলটা দিয়ে আমি যখন করব তখন তোমাদেরকে শেয়ার করব আর কি। আর এখন তোমার আপাতত আমি একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ওই পাকা কুল যে হয় না, লাল লাল টোপা কুল, সেগুলোকে আমি একটা মানে ম্যারিনেট করে একটা ইয়ে দিয়ে আপাতত রোদে দিয়েছি, সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখলে বুঝতে পারবে। এই যে দেখো, এইটা হচ্ছে সেই টোপা কুলগুলো। এই কুলগুলোকে আমি ফেটিয়ে, কারণ কুলগুলোকে একটু ফেটিয়ে নিতে হয়, কারণ না হলে মানে ভেতরে পোকা টোকা থাকতে পারে। এই কুলগুলোকে ফেটিয়ে এর মধ্যে নুন, অল্প হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে এরকম করে রোদে দিই। এইটা খেতে আমার জাস্ট দুর্দান্ত লাগে। তো দেখলে, তো চলো এখন প্রথম যে কাজটা সেটা হচ্ছে নিচে কিছু জামা কাপড় মেলতে হবে, আর কিছু কয়েকটা ফুল হয়েছে গাছে, সেগুলো আগে তুলে আনি, তারপরে আমি পর্দা টর্দা কাটাচ্ছি। আর তাছাড়া ভাইও নিচে চলে গেছে, ওকে টানতে টানতে নিয়ে আসবো আমি। তো চলো আগে নিচে গিয়ে জামা কাপড়টা মেরে নিই, নাহলে মা আর আস্ত রাখবে না, কারণ অলরেডি রোদ বেরিয়ে গেছে। ওকে চলো। চাদর মেলা হয়ে গেছে, এবার আমি ওপরে যাব, গিয়ে আমাদের পর্দাটা ঠাঙাতে হবে আর কি। পর্দার হাল খুব খারাপ। তো নিচে আসলেই আমার মনে হয় যে আমি একটু দোলনাটায় দোল খেয়ে নিই, কারণ এটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। এখানে এসে আমার মনে হয় একটু দোল খেয়ে যাই আর কি। চলো, এবারে আমাদের দোল ফল খাওয়া হয়ে গেছে, বেশি দোল খাওয়া যাবে না, অনেক কাজ আছে, বিকালে আবার ওপরে যেতে হবে। তো চলো আবার বাড়ি গিয়ে কথা বলছি, আবার ওপরে যাওয়া যাক। তো মা কয়েকটা হ্যাঙ্গিং টপ এবং একটা জিনিস কিনে এনেছে, একটা কয়েন গাছ কিনে এনেছে। এই দেখো, গাছটা দেখাচ্ছি। মানে এটা হচ্ছে খুব দারুণ একটা ইনডোর প্লান্ট। তোমরা যারা ইনডোর প্লান্ট পছন্দ করো তারা কিন্তু এই গাছটা ট্রাই করতে পারো। মানে গাছটা অসাধারণ সুন্দর দেখতে। তো চলো এবারে তোমাদেরকে আমি কয়েকটা হ্যাঙ্গিং টপ দেখাই। এই যে এই হ্যাঙ্গিং টপগুলো কিনে এনেছে মা। এই যে এরকম করে এটাকে ঝুলিয়ে রাখতে হবে আর কি, এর মধ্যে জিনিস দিয়ে, আর অসাধারণ সুন্দর দেখতে লাগে। এমনি কালারফুল আর প্রচণ্ড লাইট ওয়েট কিন্তু এগুলো,
যার ফলে তুমি এর মধ্যে এই ধরো তোমরা দিতে পারো কীরকম মানি প্ল্যান্ট বা এই যেরকম কয়েন গাছ বা যে কোনো হ্যাঙ্গিং যে গাছগুলো হ্যাঙ্গিং পাতাবাহার গাছও হয় সেরকম আর কি তোমরা দিতে পারো। এখানে 5টা কালারের কিনে এনেছে। তবে এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি দাম আমি দেখেছি, বাট নর্মাল তোমরা দোকান থেকে, আমরা যেমন পাটুলি থেকে কিনি, আমরা কলকাতায় আমরা সব কিছুই পাটুলি থেকে কিনি, পাটুলি থেকে কিন্তু অনেক কম দাম। এগুলো এই যে এইগুলো দেখালাম এগুলো 160-170 থেকে স্টার্ট করে, তো তারপরে বার্গেন করতে করতে 110-এ তোমরা আরামসে পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো এবারে আমরা পর্দাটা খাটিয়ে ফেলি। তো গাইজ আমার চান টান করা কমপ্লিট, আর এখন আমরা লাঞ্চ করব। আর ওই মোচাটাও কাটা হয়ে গেছে এবং মোচাটা আমরা ভাগাভাগি করে নিয়ে নিয়েছি। আর আরেকটা যে মোচা ছিল সেই মোচাটা দিয়ে রাত্রেবেলা আমি একটা মানে খুব দারুণ একটা চটজলদি স্ন্যাক্স তৈরি করব, সেটা তোমাদেরকে আমি রাত্রেবেলা শেয়ার করব যখন আমি ওটা দিয়ে তৈরি করব জিনিসটা। তো চলো আর আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে বিকালে তো আবার বোনদের বাড়িতে যেতে হবে। তো একেবারে ডাইরেক্ট তোমাদের সঙ্গে আমাদের মানে বার্থডে পার্টিতে গিয়ে দেখা হচ্ছে। ওকে চলো। আমরা বাড়ি এসে গেছি এবং দেখলেই তোমরা অনুষ্ঠানটা কেমন হয়েছে, মানে যাই আর কি ছোটখাটো যেটা। আর বোন, তবে হ্যাঁ যার জন্য অনুষ্ঠান, বোনের জন্য, বোন ভীষণ খুশি হয়েছে, ভীষণ খুশি হয়েছে। তো এটাই আমাদের কাছে মেন ছিল উদ্দেশ্য আর কি, যে ও তো বাচ্চা মানুষ আর এই সমস্ত সবকিছু তো অতটা বোঝে না, যদিও তারপরেও যথেষ্ট বোঝানো হয়েছিল, বলা হয়েছিল এবং বুঝেওছে। আর আমার মনে হয় বাচ্চাদেরকে ছোট থেকেই এই ভ্যালিউসগুলো শেখানো উচিত। তো যেটা আমাদের বাড়িতে টাচুড আমরা সকলেই শিখে এসেছি ছোট থেকে, যে কোনো সমস্যায় কিভাবে সেটাকে সকলে মিলে একসাথে হ্যান্ডেল করতে হয়। তো যাই হোক, আজকে বোনের দিন ছিল এবং সেটা যে বোনের এত আনন্দ পেয়েছে ও, এটাই বড় কথা। কারণ বার্থডেটা আর যাই হোক সবার জন্যই ভীষণ স্পেশাল। তো বার্থডেটা মানুষের একটু স্পেশাল ভাবে কাটাতেই পছন্দ করে, আর সেখানেও তো বাচ্চা মানুষ। তো যাই হোক, ওর ভীষণ আনন্দ হয়েছে। তো আমরা বাড়ি চলে এসেছি এবং এবারে তোমাদেরকে যেমন দেখিয়েছিলাম, বুঝতেই পারছো আমি রান্নাঘরে রয়েছি, আমার ব্যাগ দেখে বুঝতে পারছো। এবং এখন আমি তোমাদেরকে মোচার পকোড়াটা বানিয়ে দেখাবো। ওকে চলো ওটা বানিয়ে ফেলি, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ওকে লেটস গো। মোচার চপ বানানোর জন্য এখানে আমি মোচার ফুলগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে কুচিয়ে নেব। কোচানো হয়ে গেলে তারপরে এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এটাকে চটকে নিতে হবে। এমনভাবে চটকাতে হবে যেন 3টে জিনিস ভালোভাবে মিশে যায়। এরপরে আমি দেখো এখানে আমি চটকানোটা দেখিয়েছি তোমাদেরকে খানিকটা, দিয়ে এইভাবে ভালোভাবে আমাদেরকে কিন্তু 3টে জিনিসকে ভালোভাবে মিক্স করে চটকে নিতে হবে। এবং তারপরে আমি এর মধ্যে অ্যাড করেছি কুচানো পেঁয়াজ, কুচানো রসুন, কাঁচা লঙ্কা এবং তার সাথে ধনেপাতা। এবং তারপর এই সবকটা জিনিস ভাগকে দিয়ে ভালোভাবে আবার মেখে নিতে হবে। তো চলো আমি মেখে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেসন। দেখো বেসন দিয়ে, আর আমাদের কিন্তু এখানে কোনো জল লাগবে না, মোচায় যে জলটা রয়েছে তাতেই বেসনটা দিয়ে ভালোভাবে টাইট হয়ে যাবে মোচাটা। এরকম টাইট হয়ে গেছে, দেখেছো এরকম টাইট হয়ে গেছে, পুরো এইরকমভাবে হবে জিনিসটা। তো দেখো আমি এখানে সসপ্যান বসিয়ে দিয়েছি আর আমাদের মাখা তো রেডি। এবারে আমরা এক এক করে তেলের ওপর ছেড়ে দেবো।
দেখো আমাদের মোচার চপ কিন্তু রেডি। দারুণ হয়েছে দেখতে, দেখেছো তো? তো চলো এবার এটাকে সার্ভ করে ফেলি। তো আমাদের মোচার পকোড়া রেডি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, এবং খেতে কিন্তু দারুণ ক্রিস্পি এবং খুব টেস্টি হয় খেতে। তো আমরা এবারে আর ওয়েট করতে পারছি না, চলো আমরা এবার ছটাপট গিয়ে খেতে বসে পড়ি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমাদের ভীষণ ভালো লেগেছে মোচার পকোড়াটা। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, প্লিজ একবার অন্তত ট্রাই করে দেখো, এবং আমি যেভাবে বানিয়েছি সেভাবেই ট্রাই করে দেখো। আর যদি তোমরা কেউ অন্য কোনো রকমভাবে বাড়িতে বানিয়ে থাকো বা অন্য কোনো রেসিপি যদি তোমাদের জানা থাকে, তাহলে প্লিজ আমাকে সেটা জানিও, তাহলে আমি তোমাদের সেই রেসিপিটাও ট্রাই করে দেখব। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের ঘন্টাটা বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে সোশ্যাল মিডিয়াতে হয়তো ফলো করো না, তো তার জন্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক মানে ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা চাইলে সেখানে গিয়ে ফলো করতে পারো। সেখানে আমি বিভিন্ন রকম ডে টু ডে লাইফের বিভিন্ন ফটোস ভিডিওস শেয়ার করে থাকি। তো যাই হোক, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। টিল দেন টেক কেয়ার, বাই বাই, স্টে হ্যাপি অ্যান্ড স্টে ব্লেসড।